হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আজকে আমি আমার ছাদের উপরে যে ফার্ম সেটা রেডি করছি। দু একদিনের মধ্যে বাচ্চা ঢুকবে। তো দেখুন, ব্রুডিংয়ের একটা গোলা আমার রেডি হয়ে গেছে, টিন কেটে করেছি। আর একটা গোলা এখানে পাশে হবে, ওই হচ্ছে একটা টিনের গোলা, ওটা আজকে আমি রেডি করব। তো গুঁড়োগুলো আমি দিয়ে রাখছি, যতটা হয় আমি রেডি করে রাখছি। মেন কাজ আমার হয়ে গেছে। তো ব্রুডিংয়ের জায়গা, এই হচ্ছে বাল্ব ঝোলানোর জায়গা, 5টা পয়েন্ট করেছি, সাথে গ্যাস ব্রুডার আছে, জলের জায়গা, চিজ ড্রিঙ্কার, ফিডার, সমস্ত কিছু নিয়ে এসেছি। এখানে একটা বাল্ব দিয়েছি। তো এখানে এই বলটা খুলে আমি এখানে একটা চার্জার লাগাবো। তো 800 বাচ্চার অর্ডার দেওয়া আছে বন্ধুরা। তো দেখুন, আমার পাশাপাশি দুটো ব্রুডিংয়ের জায়গা রেডি। এক্ষুনি একটা কমপ্লিট করলাম, ওটা আগে থেকেই করেছিলাম। তো টিন দিয়ে আমি কীভাবে বানিয়েছি সেটা আপনাদের একটু দেখাই। এ হচ্ছে বাঁশকে ফাটিয়ে বাতি করে, সরু সরু করে বাতি কেটে তার দিয়ে টিনটাকে ফুটো করে বাতির সাথে বেঁধেছি। 20 টাকা করে টিন, এগুলো তেলের টিন বা বেকারিতে যেসব ডালডা ঘি ব্যবহার করে সেই ডালডা ঘিয়ের টিন আমি 20 টাকা করে নিয়ে এসেছিলাম। এটা খুব ভালো হয়, শক্ত এবং খরচও কম হয় এবং অনেকদিন টেকে, অনেকদিন আপনি ব্যবহার করতে পারবেন। এতে কি হয়, বাচ্চা তলা দিয়ে চলে যাওয়ার ভয় থাকে না। প্লাস্টিকের যে কাপড় দিয়ে করি সেটাতে প্রবলেম হয়, অনেক সময় তলা দিয়ে বাচ্চা বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, বেরিয়ে যায়। খাটনিটা একটু বেশি হয়, এখানে খাটনিটা কম এবং খুব ভালোও হয়, পুরো গোল হয়, কোনো কোণা থাকে না, যাতে করে বাচ্চা কোণায় গিয়ে জমা হবে সে সুযোগ এখানে থাকে না। তো কাজটা খুব পরিষ্কার হয় এবং খরচও কম এবং ভালো হয়। দেখুন, খরচ খুবই কম। এক একটা টিন কেটে এই বাঁশকে ফাটিয়ে, ভালো করে দেখায়, বাঁশকে ফাটিয়ে ছিলে বাতি বানিয়ে সরু সরু করে এরকম দুই দিকেই লাগাতে হবে, নিচে এবং উপরে। লোহার তার দিয়ে, এই যে দেখতে পাচ্ছেন, তার দিয়ে আমি এটাকে টিন এবং বাতিকে একসাথে বেঁধেছি, যাতে করে খুলে না যেতে পারে। তো গুঁড়ো দিয়ে দিয়েছি, 2 একদিনের মধ্যে আমার ঢুক দেওয়াচ্ছে, ওই জন্য আমি রেডি করলাম। গ্যাস বুটার আছে, কোনো অসুবিধা হবে না এবার, যতই ঠান্ডা থাক, শীত পড়ুক। তো বন্ধুরা, তো এটুকুই দেখানোর জন্য আজকে আমি ভিডিওটা বানালাম, আপনাদের সাথে শেয়ার করার জন্য, যে কীভাবে ব্রুডিংয়ের ব্যবস্থা কম খরচে করা যায় বাড়িতেই, কোনো জিনিস না কিনেই। মাত্র 20 টাকা করে একটা টিন কিনে, টিন কেটে আপনি সুন্দর ব্রুডিংয়ের জায়গা বানাতে পারবেন। দেখুন, পুরো গোল একেবারে, কোনো জায়গায় কোনো কোণা থাকছে না। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন অবশ্যই। এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন অবশ্যই চ্যানেলকে। ধন্যবাদ।